পুরো ভিডিও দেখবেন, দেখার পরে আপনি বিয়ে নিয়ে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? আজকের জন্য ধামাকা অফার আসেন। 150 লিটার ডিপ ফ্রিজ 6500 টাকা, 150 লিটার ফ্রেশ ফ্রিজ 6500 টাকা। এটা ভাই স্যামসাং এর 200 লিটার 8000 টাকা। ভিতরে দেখেন 200 লিটার 8000 টাকা, 8000 টাকা ফ্রেশ, একদম ফ্রেশ। মানুষ ঢুকাইতে হবে না, এমনি গরু দুইটা ঢুকবে এরকম বলেন, বুঝছেন? 300 লিটার। এই চা ফ্লাস্ক গুলা গিফট করবো। হ্যাঁ, অনেকগুলো আছে আমার কাছে। এগুলা 2000 টাকা অ্যাডভান্স দিলে ফ্রিজ পাঠিয়ে দিব। কম্প্রেসার নষ্ট হয়ে গেলে আমাকে জানাবেন, পুরাতন কম্প্রেসার ফেরত দিবেন 1 বছরের মধ্যে। আমি আপনাকে একটা কম্প্রেসার দিব 150 লিটার 6500 টাকা। এগুলো হচ্ছে বেস্ট প্রাইজে ফ্রিজ, ঠিক আছে? হয়তো ভাই প্রাইজে ভবিষ্যতে পাবেন না। গোল্ড স্টার মেড ইন জাপান নন ফ্রস্টি ফ্রিজ, রং করছি 7000 টাকা একদম। মিনি ফ্রিজ ছোটগুলা হ্যাঁ 4500 টাকা। 300 লিটার হ্যাঁ 300 লিটার 8000 টাকা। র্যাঙ্কস 400 লিটার সিঙ্গার গ্লাস ডোর, এটা হচ্ছে 16000 টাকা। এটা 7000 টাকা। অসেনো ডিসকাউন্ট প্রাইস 10000 টাকা প্রাইস ছিল 8000 টাকা। এটাও দেখেন জেনারেল ফ্রিজ 8000 টাকার ফ্রিজ বা যত টাকার ফ্রিজ নেন না কেন, এগুলোর ক্ষেত্রে আমি দিব যে 1 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। একদম নতুন ফ্রিজ আমার অকশন থেকে কিনা, বুঝছেন? অকশনের মাল 12500 টাকা মাত্র। হ্যাঁ স্যামসাং এর, হ্যাঁ 8 ইঞ্চি বড় ছিল যেটা 8000 টাকা। এটাও 8000 টাকা, মানে সবই 8000 টাকায়। এবার তো সব ফ্রেশ, একদম সব ফ্রেশ আছে মোটামুটি। ফ্রেশ বলেন না, একটু ময়লা বলেন। আপনি কাস্টমার পক্ষে থাকেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটি হচ্ছে বিভিন্ন ইউজড ফ্রিজ নিয়ে। আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকজনই কমেন্ট করেছিলেন যাতে আমি ভাটিয়ারি বিভিন্ন ভিডিও দিই, কিন্তু আমার বিভিন্ন ব্যস্ততার কারণে ভাটিয়ারিতে যাওয়া হয়নি, সেই জন্য ভিডিও দেওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি ভাটিয়ারি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটিতে আপনাদেরকে ভাটিয়ারির বিভিন্ন ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজের দাম সম্পর্কে ধারণা দিব, এবং বিশেষ করে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিভিন্ন ধামাকা অফার এবং ওয়ারেন্টি সহকারে ফ্রিজগুলো দেওয়া হবে। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। সো আজকে যে দোকানটিতে এসেছি, দোকানটির নাম হচ্ছে দিদার মেরিন। দিদার মেরিনের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট সাইডে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। আর একটি লাইক দিয়ে দিবেন। সো আমরা আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি। আছি আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাবো, একদম বেস্ট প্রাইস। হ্যাঁ একদম বেস্ট প্রাইসে দিব। আর কিছু কিছু মাল গ্যারান্টি দেওয়ার চেষ্টা করবো। এবার গ্যারান্টি সহ আছে না কি? আমি খেয়াল করলাম যে কিছু আমার এভারেজ কাস্টমার, মানে মধ্যবিত্ত বা গরিব, কথা বুঝেন নাই, তো এই কিছু মাল গ্যারান্টি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর দয়া করে পুরো ভিডিও দেখবেন, দেখার পরে আপনি বিয়ে নিয়ে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? আসুন ইনশাআল্লাহ। আচ্ছা, তো আজকে আমরা প্রথমে কি দিয়ে শুরু করব ভাই? প্রথমে শুরু করার আগে আপনারা এখানে লোকেশনটা একটু নিজের মুখে বলে দিন। লোকেশন হচ্ছে বাংলাদেশ মিলিটারি, ভাটিয়ারি B.M.A গেটের থেকে দক্ষিণে শাহ আমানত তেলের পাম্পের বিপরীতে। আচ্ছা, আমরা ভাটিয়ারি যাই, মানে চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার পথে ভাটিয়ারি পড়ে। হ্যাঁ, এই ভাটিয়ারি আরো আগে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট। আমি আবারও বলি, ভাটিয়ারি B.M.A গেট, এই যে বাংলাদেশ মিলিটারি, আমাদের বাংলাদেশ মিলিটারি, এটা চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি, এটা দক্ষিণে শাহ আমানত তেলের পাম্পের বিপরীতে, ঠিক আছে? আসলে আমাকে সবাই চিনে। হ্যাঁ ভাইরাল আসেন ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে শুরু করব কি? টিভি দিয়ে শুরু করব? টিভি না, টিভি আপনাকে সব চালা দেখাবো। এটা দেখেন ফ্রিজ, হ্যাঁ LG। আচ্ছা, এবার তো সব ফ্রেশ, একদম সব ফ্রেশ আছে মোটামুটি। ফ্রেশ বলেন না, একটু ময়লা বলেন। আপনি কাস্টমার পক্ষে থাকেন, ঠিক আছে? এটা হচ্ছে LG ফ্রিজ। আচ্ছা, এটার দাম পড়বে 8000 টাকা মাত্র। 8000 টাকা, 2500 টাকা ডিসকাউন্ট, সোজা কথা, ঠিক আছে? ফাইনাল প্রাইস 8000 টাকা, ফাইনাল, বার্গেনিং ছাড়া, কোনো রিকোয়েস্ট ছাড়া, কোনো দরদাম ছাড়া, কোনো আবদার ছাড়া, ঠিক আছে? 8000 টাকা একদম। এটা মেড ইন, আপনাকে বলি না, এটা মেড ইন কোরিয়া, 12 CFT নন ফ্রস্ট, ঠিক আছে? 8000 টাকা। কুলার 220 ভোল্ট। না না, এটা চালাইছিলাম কালকে নাকি পরশু, এটা মোটামুটি। এবার এদিকে যান, নিচে নরমাল। হ্যাঁ, এই যে এবার এটা দেখেন, এটা কি ফ্রিজ? হ্যাঁ ফ্রিজ ডিপ সহ। এটা ওগুলা কিন্তু অরিজিনাল জাহাজের ফ্রিজ, এগুলা অরিজিনাল জাহাজের ফ্রিজ, কোনো কিন্তু নাই এখানে, বুঝছেন? এগুলো 8000 টাকা। 8000 টাকা, হ্যাঁ মোটামুটি অনেকটাই ফ্রেশ। হ্যাঁ 8000 টাকা। আপনারা একটু ফ্রেশ করে দেওয়ার চেষ্টা করুন, চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার দোকানটা 3 তলার উপরে, তো এখানে ধোয়া মুছতে কষ্ট হয়ে যায়, তারপর চেষ্টা করব। এটা কত? 8000 টাকা মাত্র। 8000 টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটা ছিল ভাই, এটা 200 লিটার হবে। 200 লিটার। হ্যাঁ, আমরা যেহেতু পুরাতন ব্যবসায়ী, আমাদের এক্স্যাক্টলি লিটারের ধারণা নাই। 5-10 লিটার বেশ কম হবে, গালিগালাজ করিয়েন না, ঠিক আছে? আচ্ছা,
আমরা তো সব গড়পত্তায় বেশি, কথা বুঝেন নাই? এই যেমন ধরেন ভাই আপনাকে এখনই প্রমাণ দিচ্ছি, এটার থেকে এটা ছোট 8,000 টাকা কম নিব না, কারণ আমরা গড়পত্তায় কিনছি, গড়পত্তায় বেচা। বুঝতে পারছেন? হ্যাঁ, ওই এলজিটা কিন্তু আরো এটার থেকে 4 ইঞ্চি বড় ছিল, তার মানে এটার থেকে আরো 8 ইঞ্চি বড় ছিল এলজিটা, 8,000 টাকা, এটাও 8,000 টাকা, 8,000 টাকা। হ্যাঁ, না ছোট তো আরো কমবে, এমনি সাইজ অনুযায়ী এটা মানে ওই ভাগে 8,000 মধ্যেই পড়ছিল আর কি। ঠিক আছে, আপনারা 9,000 টাকা লিখে রাখছেন, এখন 8,000 টাকা। হ্যাঁ, 8,000 টাকায় ফিক্স প্রাইস। এদিকে যান এবার, একদম নতুন ফ্রিজ, আমার অকশন থেকে কিনা, বুঝছেন? অকশনের মাল, 12,500 টাকা মাত্র। হ্যাঁ, স্যামসাং এর। হ্যাঁ, স্যামসাং এর বলে লাভ নাই, আপনি যেহেতু শোরুম থেকে নিচ্ছেন না, স্যামসাং উল্লেখ করে লাভ নাই। নতুন ফ্রিজ, ঠিক আছে, 12,500 টাকা। ব্যাটারি মাল, পুরান, তবে মাল নতুনের মতো ফ্রেশ দেখতে, এটা বলতে পারেন। 12,500 টাকা, ঠিক আছে। ও, আপনাকে লজিক বোঝানো হয় নাই। ফ্রিজ 8,000 টাকার ফ্রিজ বা যত টাকার ফ্রিজ নেন না কেন, এগুলাতে এই হয়তো বা দুর্ঘটনা আছে, ঠিক আছে। এগুলোর ক্ষেত্রে আমি দিব যে 1 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। ওয়ারেন্টিটা খারাপ ভাষা, আমি আপনাকে সোজা বলি আর বুঝাই বলি, বাংলা ভাষায় বলি। যেমন ধরুন কম্প্রেসার নষ্ট হয়ে গেল, 1 বছরের মধ্যে কম্প্রেসার একটা চাইবেন, প্লাস পুরাতন কম্প্রেসার ফেরত দিবেন, 1,000 টাকা দিবেন। আপনাকে আমি একটা নতুন কম্প্রেসার বুঝাই দিব, যাতে নতুনগুলো 3 থেকে 4,000 5,000 টাকা পর্যন্ত আছে। সহজে করতে ট্রাই করতেছে, নষ্ট হয় না হলে তো আপনার কপাল ভালো, ইনশাল্লাহ। কথা বুঝেন নাই? আমি তো আর এখানে টাইম মিটার ফিটিং করে দিনে যে এতদিন পরে নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? আর আমি এখানে ওপেন ভিডিওতে বলতেছি, আপনি কাস্টমার পক্ষ থেকে যা প্রশ্ন করতে পারেন করেন, আমি আপনাকে উত্তর দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফ্রিজ তো দেখাইছেন, একটা দেখানো মানে সব দেখানো, এগুলো সব সেম তো, 4টা 5টা আছে সেম। এগুলো 200 লিটার না? 200 লিটার ধরেন। আপনি এদিকে আমার কাছে দাঁড়ান, আমি একটা 6 ফুটের ব্যক্তি। হ্যাঁ, আপনি অনেক লম্বা, আমার হাইট 6 ফিট, ঠিক আছে। এইবার দেখেন এটা কত বড় ফ্রিজটা, এটা 5 ফুট হবে। 5 ফুট ধরেন, বেশি বলার দরকার নাই। তাহলে এটার দাম হচ্ছে কত? 12,500 টাকা। হ্যাঁ, কন্ডিশন দেওয়া হবে। আচ্ছা, আমাদের চট্টগ্রামের বাইরে যদি কেউ নিতে চায় কুরিয়ারের মাধ্যমে, আপনারা দিতে পারবেন? 100 বার দিতে পারবো। ভাই, এটা কি দেখা যাচ্ছে আপনার হাতে? এটা হচ্ছে একটা ফ্লাক্স, চায়ের ফ্লাক্স আর কি। কাস্টমার তো, আমি তো কাস্টমারও অপরিচিত ব্যক্তি, ঠিক আছে। যারা ভরসা করে ফ্রিজের 15 টাকা ফেরত দিয়ে দিবে, তাদেরকে আমি এই চা ফ্লাক্সগুলো গিফট করবো। হ্যাঁ, অনেকগুলো আছে আমার কাছে এগুলা। আচ্ছা, যেগুলো তো মনে হয় নতুনই 500-1000 টাকা করে, না 300 টাকা বেচতেছি আমি বর্তমানে। তারপরে গিফট 1 টাকা গিফট, 8 আনা গিফট। ওই যারা 15 টাকা ফেরত দিবে, পুরো টাকা ফিট কেন দিবে? কারণ আমাকে ওইদিকে যাই লাইন ধরতে হয়, বুঝছেন? এসে পরিবহন বলেন, এজ এয়ার বলেন, সবার কাছে টাকার জন্য লাইন ধরতে হয়। বুকিং দেন, শর্টকাটে দিয়ে দেওয়া যায়, টাকার জন্য যান লাইন ধরেন। এবার বুঝছেন, এই প্যারার থেকে বাঁচার জন্য টাকা যারা পুরা ফেট দিবেন, বিকাশ খরচ আমার, ঠিক আছে? বিকাশ খরচ আমার, পুরা দেওয়া তার টাকা চার্জ লাগে, বিকাশ খরচ আমার। আবার একটা উপর থেকে গিফটও পাবেন, বুঝতে পারছেন? 2 নিশানা, 3 নিশানা মারেন, সমস্যা নাই। এটা বলছি কত? এটা 12,500। 12,500 টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ। হ্যাঁ, আসেন, এগুলো তো অনেকগুলো দেখাইছেন না? এটা দেখেন, জাহাজের ফ্রিজ 8,000 টাকা। জাহাজের ফ্রিজ 8,000 টাকা। হ্যাঁ, 8,000 টাকা। উপরে ডিপ, নিচে নরমাল। ওয়াশ করা হয়নি। হ্যাঁ, সব আছে। এটা কত? ডিসকাউন্ট প্রাইস 10,000 টাকা, প্রাইস ছিল 8,000 টাকা। এটাও দেখেন, জেনারেল ফ্রিজ, হ্যাঁ 8,000 টাকা, তাও 8,000 টাকা। হ্যাঁ, 8,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, সুন্দর। এগুলো কত লিটার করে? এটা 150 লিটার ধরেন আপনি। 150 লিটার? হ্যাঁ, 150 ধরেন, বেশি ধরার দরকার নেই। 150। এগুলো এখনো ওয়াশ করা হয়নি। 7,000 টাকা। এখানে একটা থাক হবে, আমি তো একটা 2 জন্য রাখছি। অলরেডি একটা আছে, আর একটা দিব, 2 জন্য রাখছি, বুঝছেন? ওটা 2টো হবে। 7,000 টাকা। 7,000। আচ্ছা, এই যে দেখেন 7,000। এটা ফ্রেশ আছে, এটা 2 ফেলছি আমি অলরেডি। এটা একদম ফ্রেশ, এটা 2 হয়ে গেছে। 7,000 টাকা, ঠিক আছে? হ্যাঁ, 7,000 টাকা। এটা 8,000 টাকা। 8,000 টাকা। এলজি মেড ইন কোরিয়া জাহাজের ফ্রিজ। মেড ইন কোরিয়া জাহাজের ফ্রিজ। হ্যাঁ, 8,000 টাকা। একটু ভালো করে দেখেন, যাতে কাস্টমার স্ক্রিনশট নেওয়ার সময় পায়, কথা বুঝেন নাই? আচ্ছা, 8,000 টাকা এগুলা। 2,000 টাকা অ্যাডভান্স দিলে ফ্রিজ পাঠিয়ে দিব। অ্যাডভান্স 2,000 টাকা দিলে ফ্রিজ পাঠিয়ে দিব, কিন্তু 15 টাকা ফেট দিলে ওই আমার থেকে 5 প্লাস গিফট পাবে, ঠিক আছে? বুঝতে পারছেন? এটাও কি 10 লিটার নাকি? এটা 180 মতো হবে। 180। দাম কেমন এটা? আমার সাইজ দেখেন আপনি, এই যে এই লোকের থেকে এই পর্যন্ত ফ্রিজটা হলো, ঠিক আছে? যেহেতু আমরা মুখস্থ কিছু নাই, বুঝতে পারছেন? আচ্ছা, 8,000 টাকা। 8,000 টাকা। হিটাসি মেড ইন জাপান, 7,000 টাকা। 150 লিটার। 150 লিটার। 120 লিটার হবে মনে হচ্ছে। আচ্ছা, 120 বলেন আপনি, ফাল 100 বলে দেন। এতটুকু ডিপ, এতটুকু নরমাল। আচ্ছা, এখানে কিন্তু আবার লকের একটা সিস্টেম আছে। কোনটা? লকের ওই দরজা আটকে রাখবেন লাইজার কি? আচ্ছা, বাচ্চা অনেক সময় খুলে ফেলে, ঠিক আছে। তা কত? 7,000 টাকা। হিটাসি মেড ইন জাপান। আচ্ছা, এতটুকু ডিপ। ধরেন আমার অনুযায়ী মাংস 30 কেজি আটবে নাকি আর কম আটবে?
30 কেজির মতো আটতে পারে। আচ্ছা ধরেন 20 কেজি আটবে, তারপরে দাম 7000 টাকা, ঠিক আছে? এইটা 7000 টাকা। 7000 টাকা। ওসানো, 7000 টাকা লেখা, 7000। ওসানো মেড ইন কোরিয়া। ওসানো মেড ইন কোরিয়া। হ্যাঁ 7000 টাকা। ধরেন ভিতরে দেখেন অবস্থা, এগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ ধোয়া হয়ে গেছে, একদম মোটামুটি ফ্রেশই আছে। 7000 টাকা। 7000 টাকা। 7000 টাকা। এটা দেখেন 8000 টাকা। 8000 টাকা। হ্যাঁ এটা লাল ফ্রিজটা 8000 টাকা, 2000 টাকা মাইনাস। এটা তো মানে ধোয়া হয়ে গেছে। এটা ধোয়া হয় নাই কেন হয় নাই? না, এটা মানে এই অবস্থায় ময়লা আছে আর কি। এটা হচ্ছে 8000 টাকা। 8000 টাকা। সাইজ কিন্তু দুটোটা সেম, এর সাথে 8000। কিছু আছে এ গ্রেডের মাল, শোরুম থেকে মনে করেন কোম্পানিরা বানানোর পরে মাল সেল করতে পারে নাই, এগুলো আমাদেরকে 5-10 পিস 20 পিস 30 পিস জাকি দিয়ে ফেলে, ঠিক আছে? এটা হচ্ছে সিঙ্গারের মাল, একদম এটা মানে কাঁচ, মানে গ্লাস ডোর সিঙ্গারের গ্লাস ডোর। এটা হচ্ছে 16000 টাকা। অনেক সেরকম একটা জিনিস। আপনি দিক থেকে আসতে দেখেন সম্পূর্ণ ইনটেক এটা। আচ্ছা আচ্ছা। এই যেখান থেকে দেখেন, আপনি নিজে খুলে দেখেন, 16000 টাকা একদম, মার্কেটিং দরদাম ডিসকাউন্ট ছাড়া। ব্যবহারই করে না। হ্যাঁ ব্যবহারই করে নাই। ফুল নি। দুটো দাতাগুলো দেখেন না ভালো করে। আচ্ছা দেখছি আমি। এদিকে দেখেন, বিরত থেকে না দেখালে আপনাকে কাস্টমার বলবে যে ভাই কি দেখাইছেন আমাকে দেন। আসলে যেখান দিয়ে অনেক চিবাতে হয়, চিবারে ভাই মানে মালগুলো কোথায় রাখবো কথা বুঝেন নাই, দোকানদার একটা ভাড়া করতে হবে এরকম হইলে। হ্যাঁ দর্শক, এটা উপরেরটা হচ্ছে ডিপ, উপরে এটা হচ্ছে ডিপ, আর বাদ বাকি জায়গা হচ্ছে নর্মাল। চিপা চাপার মধ্যে ভিডিও করতেছে দর্শক, কিছু ভুল ত্রুটি হলে দোনো ভাইকে ক্ষমা করে দিবেন। ফ্রিজের তো অনেক কালেকশন আছে। অনেক কালেকশন, অনেক অভাব নাই। এটা কত? 8000 টাকা। 8000 টাকা। 300 লিটার। 300 লিটার। হ্যাঁ 300 লিটার 8000 টাকা। এটা কি ওয়াশ করা হয়েছে? ওয়াশ করা হয়েছে, ধোয়া হয়ে গেছে, যা হয়ে গেছে সব কিছু হয়ে গেছে, আর কিছু ভিতরে রং করা হয়েছে? হ্যাঁ রং করা হয়েছে। এটা হচ্ছে এই ডিপ, সরি এটার নাম কি? নর্মাল। নর্মাল। এটা হচ্ছে ডিপ। আচ্ছা 8000 টাকা। 8000 টাকা। 8000 টাকা। এটা হচ্ছে স্যামসাং এর ফ্রিজ, স্যামসাং 12000 টাকা। 12000 এটা কিন্তু রং করা হয়েছে? রং করা হয়েছে, আপনি এদিকে আসেন। আচ্ছা সিলভার কালার, তাও কিন্তু বুঝা যাচ্ছে সুন্দর লাগছে না। হ্যাঁ এটা 12000 টাকা। 12000 টাকা। হ্যাঁ 12000 টাকা। এটা 6 ফিট লম্বা আছে। আচ্ছা এটার সাথে মানে সবগুলো ফ্রিজের সাথে যদি আগে পেমেন্ট করে দিতে তাহলে গিফট থাকবে? থাকবে অবশ্যই। হ্যাঁ এটা দেখেন 7000 টাকা। 7000 টাকা। হ্যাঁ একটু খুলে দেখেন। এটা রং করবো, দুবো। এটা একটু সমস্যা হয়েছে। হ্যাঁ এটা এগুলো এখানে ম্যানেজ করে এই রং করে দিব, রং করে ধুয়ে দিব। 7000 টাকা। আচ্ছা মানে ব্যবহারে অসুবিধা হবে না না না, এটা 100% ওকে। দুর্বল মাল রাখবো না, কারণ এগুলা লো গ্রেডের গরিব মানুষই নেই, বুঝছেন? তো ওরা কেন দুধ আপনার জন্য কষ্ট করবে? আপনি টাকা নেবেন গরিবের জন্য আছে, বড় লোকের জন্য? বড় লোকের জন্য তেমন কিছু নাই, বড় লোকের জন্য শোরুমে। কথা বুঝছেন? এটা হচ্ছে 12000 টাকা। 12000 টাকা। 12000 টাকা। র্যাঙ্কস 400 লিটার। 400 লিটার। হ্যাঁ ও এটা তো ডিসপ্লে অনেক সুন্দর। সুন্দর আছে। ধরো পার্টিশন আছে অনেক। এখানে অলরেডি চালু আছে মনে হয়, এটা কালকে চালাইছি। একদম ঠান্ডা। নিচে অনেক সুন্দর হয়ে ও, টিপ দেখাইছে ভালো করে? জি জি। নিচেরটা একটু আরেকবার দেখা দেন। আচ্ছা দেখাচ্ছি। এটার মধ্যে তো অনেকগুলো থাক আছে। হ্যাঁ খুবই সুন্দর। আমার থেকে মনে হয় এটা মোটামুটি একটা আনকমন জিনিস। 12000 টাকা। 12000 টাকা। মিনি ফ্রিজ। মিনি ফ্রিজ ছোটগুলো? হ্যাঁ 4500 টাকা। 4500 টাকা। হ্যাঁ এগুলো কত 60-70 লিটার হবে? না 50 লিটার। 50 লিটার। আচ্ছা এই 100 লিটার ফ্রিজ 6000 টাকা। আচ্ছা 100 লিটার 6000 টাকা। হ্যাঁ কাস্টমার বলবে ভাই বড় ফ্রিজ দিচ্ছেন 8000 টাকা, এটা 6000 টাকা। কিছু করার নাই, কি করবো, কিনছি এইভাবে, কথা বুঝেন নাই? 100 লিটার ফ্রিজ 6000। এটা 100 লিটার 6000 টাকা। 6000 টাকা। হ্যাঁ আর উপরেরটা? উপরেরটা এই 4500 টাকা। 4500 টাকা। 50 লিটার। আচ্ছা 3 থেকে 5 কেজি মাছ মাংস রাখা যাবে। এটা এই গোল্ড স্টার মেড ইন জাপান নন ফ্রস্টি ফ্রিজ, রং করছি 7000 টাকা একদম। 7000 টাকা একদম। হ্যাঁ মোটামুটি ফ্রিজ আছে। এগুলো হচ্ছে বেস্ট প্রাইজে ফ্রিজ, ঠিক আছে? হয়তো ভাই প্রাইজে ভবিষ্যতে পাবেন না, তখন আমাকে গালি দেন বা কোনো দুই কথা শুনান, আমার কোনো মানে এভাবে বলিয়েন না আর কি, ঠিক আছে? তো এটা আজকের জন্য দামাকা অফার। আসেন 150 লিটার ডিপ ফ্রিজ 6500 টাকা। 6500 টাকা 150 লিটার ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজ হ্যাঁ। আচ্ছা এটা তো অনেক বেস্ট একটা প্রাইস। আগে কিন্তু ছিল না, আগে 8000 9000 9000 ছিল। আমার এখন এখানে 8000 টাকা লেখা আছে কোনো জায়গায়, আপনি দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে সবসময় কিন্তু একদম লেখা থাকে, এবার একদম কম দাম। আমার আসলে আমি এক দামের দোকানদার, কথা বুঝেন নাই? জি জি। তো এটা ইনভেস্টর দিয়ে দিব, সব রাখবো না। মালকে নিয়ে এত প্রত্যেকদিন মোছামুছি করে লাভ নাই, চলে যাক, মানুষের বাসায় ব্যবহার হোক। কত? 6500 টাকা। এটাও 150 লিটার। 150 লিটার 6500 টাকা। কি বলেন ভাই? হ্যাঁ এটা তো অনেক বড়, এটা কি 150 লিটার নাকি? এটা অনেক বড়, আপনাকে দিকে দেখাচ্ছি, আসেন এগুলো দেখাই ফেলি আগে। এই যে এটা আছে 125 লিটার,
তাও 6500 টাকা। তাও 6500 টাকা। হ্যাঁ 125 লিটার তাও 6500 টাকা, ঠিক আছে। মানে এটা 25 লিটার কম, তাও একটু তাও এটা কম নাই। এটা দেখেন 150 লিটার 6500 টাকা। 6500 টাকা। হ্যাঁ ঠিক আছে। 125 লিটার 6500 টাকা। তাও 6500 টাকা। ভিতরে দেখেন ভালো করে, কাস্টমার একদম ফ্রেশ। স্ক্রিনশট যাতে নিতে পারে কাস্টমারে, এরকম দেখেন। আচ্ছা আচ্ছা। ফ্রেশ না ভাই, গুণগত মান। কম্পোসারে কি আছে আপনি কি জানেন, কাস্টমারে কি জানে? তো এটা হচ্ছে আমার উপর নির্ভর। আর লিখবেন বা রেকর্ডিং করবেন, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, দয়া করে লিখেন বা রেকর্ডিং করেন। ফোন দিলে হয়তো সবসময় পাবেন না, আমি যেদিক থেকে ফোন আসে আমি ওই দিক থেকে দূর মারি, অপশন আর কি। আমি আর এখানে 2 মিনিট দাঁড়াই না, কারণ দাঁড়ানো সম্ভব না। কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পাবো। পাবো, আমি দরকার হলে রাতে 12টা ঘুমানোর আগে আপনাকে উত্তর দিব ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। বুঝতে পারছেন? এটা দেখাইছেন জি জি। 6500 টাকা। এটা এবার আসেন একটু বড়, 200 লিটার। 200 লিটার কত? 1500 টাকা বেশি, 8000 টাকা। 8000 টাকা। হ্যাঁ 8000 টাকায় 200 লিটার ফ্রিজ 50 লিটার এক্সট্রা। এক্সট্রা। হ্যাঁ 1500 টাকা বেশি, কত? 8000। 8000 টাকা। এগুলো হলো স্মার্ট টিভি গোল্ডেন কালার, পরে দেখাবে এগুলো আপনাকে। অনেক। হ্যাঁ সিরিয়ালে থাকেন এগুলা। এদিকে আসেন। এটা কি 150 লিটার? 150 লিটার 6500 টাকা। সবই 6500। হ্যাঁ 6500 টাকা গড় পত্তায় রেট, বুঝছেন? জি জি। আর যারা দোকান আসবেন, আমি যে কিছুক্ষণ আগে গিফট দিব বলছি, তারা দোকান আসলে গিফট চাইবেন না, কারণ আপনারা বাসি বাসি নেবেন, ঠিক আছে? যারা দূর আছে তাদের জন্য গিফট, আচ্ছা। বুঝতে পারছেন? জি জি। আসেন আপনাকে ফ্রিজ আরো দেখাচ্ছি আমি। আরো আছে ফ্রিজ? আরো অনেক আছে, ফ্রিজে শেষ নাই, আরে খামাল অনেক ফ্রিজ আছে আমার কাছে। আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, এটা দেখাইছেন জি জি, এটা দেখানো হয়েছে। 6500 টাকা। জি, জি। বারবার বলতেছি কিন্তু, ওইগুলো মাল স্টক শেষ হয়ে যাবে, এর এটা পাবেন না, ঠিক আছে? জি জি। কম্প্রেসার নষ্ট হয়ে গেলে আমাকে জানাবেন, পুরাতন কম্প্রেসার ফেরত দিবেন 1 বছরের মধ্যে। আমি আপনাকে একটা কম্প্রেসার দিব, বিনিময়ে মাত্র 1000 টাকা নিব, শুধুমাত্র আমার কাস্টমার, আমার ফ্রিজের জন্য, ঠিক আছে? আর বোর্ডের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই, ঠিক আছে? না কিচ্ছু নাই। ফ্রিজে আসে একটা কম্প্রেসার, কম্প্রেসারটা যদি দুর্ভাগ্যবশত আপনার কপালবশত নষ্ট হয়ে যায়, আমি আপনাকে পুরাতন কম্প্রেসার আমাকে ফেরত দিবেন, আমার থেকে একটা কম্প্রেসার বুঝে নেবেন চালু, বিনিময়ে আমাকে 1000 টাকা দিবেন, ঠিক আছে? ওকে। এবার আসেন আপনাকে দেখাইছি এই 150 লিটার 6500 টাকা। 200 লিটার দেখাইছি কত টাকা দিয়ে? 8000 টাকা দিয়ে। আর 1500 টাকা বাড়ান 300 লিটার ডাইরেক্ট। 300 লিটার? হ্যাঁ, মানুষ ঢুকাইতে হবে না, এমনি গরু 2টা ঢুকবে এরকম বলেন, বুঝছেন? 300 লিটার, ঠিক আছে? 300 লিটার। দর্শক, এই কত গ্রামে কত লিটার হয় আমি মাপে দেখেন, কত কেজি মাংস এখানে আটবে। 6500, 1500 টাকা বাড়ান 8000, আরো 1500 টাকা বাড়াই 9500। 300 লিটার ডিপ ফ্রিজ, ঠিক আছে? টিভি এখন আউটসাইডে ফেলাই, আপনাকে দেখাই আরো। টিভি আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখব। দূর থেকে দেখেন কতটুকু ফ্রেশ আর কি এটা, ঠিক আছে? বাইরের গাটা দেখেন ভাইয়া, এদিকে বাইরে দেখেন। বাইরে থেকে তো একদম ফ্রেশ। হ্যাঁ, আর আমাদের অভ্যাস কি জানেন? কারণ আমরা তো এখানে মানে এটা দেখতে টেবিলের মতো, তো যে যা পাই রাখি দিই। আমি দোকানদার হিসেবে না, আপনি কাস্টমার, আপনিও রাখবেন, কারণ এটা রাখার মতো একটা জিনিস। টিভির উপরে কিছু রাখি দিবেন, ঠিক আছে? অবশ্যই রাখবেন আপনি, কারণ এটা রাখার মতো একটা টেবিলের মতো। এটা সুতরাং কি হয়, গ্লাসটা একটু দাগ হয়ে যায়। এটা সবার বাসায় বাড়িতে বলেন, দোকানে যে কেউ এটা করে এরকম। তাহলে 300 লিটার দিয়েছি কয় টাকা দিয়ে? 9500 টাকা দিয়ে। 200 লিটার 8000 টাকা। 8000 টাকা? হ্যাঁ 200 লিটার 8000 টাকা। এদিকে আসেন, 200 লিটার 8000 টাকা। এটাও 8000 টাকা? 8000 টাকা ফ্রেশ, একদম ফ্রেশ। সবগুলা দেখেন, কাস্টমার যাতে স্ক্রিনশট নিতে পারে, আচ্ছা। ঠিক আছে? স্ক্রিনশট আমাকে জানাবেন। 8000 টাকা। 8000 টাকা। আরো আসেন, আরো দেখাই। কাস্টমার অনেক জন। এটা ভাই স্যামসাং এর। আচ্ছা। 200 লিটার 8000 টাকা। ভিতরে দেখেন। আচ্ছা, যারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে তাদেরকে কি আপনি ছবি পাঠান? হ্যাঁ, আমি ভিডিও করে পাঠাই দিই, ছবি পাঠাই দিই। আচ্ছা আচ্ছা। 8000 টাকা। 8000 টাকা? 200 লিটার 8000 টাকা। এটাও 200? 8000 টাকা। হ্যাঁ আসেন। এটা একটু লাগার মধ্যে। হ্যাঁ 150 লিটার ফ্রেশ ফ্রিজ 6500 টাকা। 6500 টাকা? হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন, ফ্রেশ একদম? ফ্রেশ একদম। হ্যাঁ 2000 টাকা অ্যাডভান্স দিলে মাল পাঠা দিব দেশের যে কোনো জায়গায়। এসে পরিবহন, এজার পরিবহন, রেইনবো কুরিয়ার সার্ভিস। আর আমাদেরকে এদিকে তো বাঁশখালী মুশকিলে যতগুলো কুরিয়ার সার্ভিস আছে গ্রামে গঞ্জে, এগুলো পুরো টাকা ফেড কন্ডিশন নাই, কারণ ওদের ওই কুরিয়ারের সঙ্গে আমার এখনো সুসম্পর্ক হয় নাই। জি জি। বুঝতে পারছেন? এই জন্য কন্ডিশন দেওয়া যাচ্ছে না। আমার এই দক্ষিণ গ্রামের দিকে, কক্সবাজার, টেকনাফ, এদিকে পুরো টাকা ফেড লাগবে, কারণ ওই কুরিয়ারের সঙ্গে এখনো সুসম্পর্ক হয় নাই। বুঝাই বলতে পারছি? ধন্যবাদ। এটা দেখেন 6500 টাকা। 6500 টাকা? হ্যাঁ 150 লিটার। এখানে দেখেন, ভিতরে দেখেন, ফ্রেশ একদম? ফ্রেশ একদম। এখানে 200 লিটার আরো অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা। 200 লিটার আরো অনেকগুলো আছে এখানে, বুঝছেন? এখানে এটা কত টাকা? 8000 টাকা। এই 7000 টাকা। 7000? এটা যেহেতু দেখাবেন, এটা দেখা পেলেন 8000 টাকা। এটা তো ভিতরে একদম ফ্রেশ। গোল্ড স্টার মেড ইন জাপান। এটা
ধোয়া হয়েছে না? না এটা ময়লা ভাই, এখনো দুই নেই, এখনো ধুন না? এখনো দুই নেই। আর এটা গোল্ড স্টার মেড ইন জাপান 8,000 টাকা।